বিএলডিসি ফ্যান সম্বন্ধে আজ আপনাদেরকে যতটা সম্ভব ধারণা দেওয়ার চেষ্টা করব। তো একটা বিএলডিসি ফ্যান আমরা এই মুহূর্তে ইনস্টল করছি, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। বিএলডিসি ফ্যান, তো এই ফ্যানটা 230 ভোল্ট এবং এটি 1200 এর হয়ে থাকে এবং এটি 28 ওয়াটের ফ্যান হয়ে থাকে সাধারণত। আমরা যে ফ্যানগুলো বাড়িতে ইউজ করে থাকি সেই ফ্যানগুলো 75 ওয়াটের হয়ে থাকে। সেই তুলনায় এই ফ্যানগুলি অনেকই কম বিদ্যুৎ খরচ করে ঘোরার জন্য এবং বাড়ির যে বিদ্যুৎ থাকে 220 ভোল্ট, সেই বিদ্যুৎ যদি বিএলডিসি ফ্যানগুলো সাধারণ যেসব ফ্যান ইনস্টল করা হয় সেম একই সিস্টেমে বিএলডিসি ফ্যানগুলো ইনস্টল করা হয়। এতে আলাদা রকমের কোনো রকম সিস্টেম নেই। এতে ফেজ নিউট্রাল যে ফ্যানের সাথে কানেক্ট করা হয় সেটি ফেজ নিউট্রাল দেখিয়ে দিতে হয় না। এতে এর যে দুটো পয়েন্ট ছাড়া থাকে, ওই দুটো পয়েন্টের মধ্যে যে কোনো একটাতে ফেজ বা নিউট্রাল দিলেই এটি অনায়াসে ঘুরতে পারে। এই বিএলডিসি ফ্যানের সাথে আপনারা 6টা এলইডি পাবেন, যেটা এলইডিটা যখন খুশি ইউজ করতে পারবেন এবং বন্ধও করতে পারবেন। এটার সাথে একটা রিমোট পাওয়া যাবে, যে রিমোটের সাহায্যে ফ্যানটাকে পুরোপুরি কন্ট্রোল করা যাবে, স্পিড বাড়ানো যাবে, কমানো যাবে এবং 6টা যে এলইডি থাকে ওই 6টা এলইডির সাহায্যই আপনারা বুঝতে পারবেন যখন স্পিডটা কমবে এবং যখন স্পিডটা বাড়বে। একটা একটা করে স্পিড বাড়ানোর সময় একটা একটা করে লাইট অন হতে থাকবে এবং যখন 6 নম্বর স্পিডে চলে যাবে তখন 6টা লাইট একদম অন হয়ে যাবে। আর যখন একটা একটা করে স্পিড কমাবেন একটা একটা করে লাইট অফ হতে হতে আসবে। তো এই ক্ষেত্রে এটি স্পিড বাড়ানো বা কমানোর সময় আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারবেন এবং যে 6টা এলইডি আছে এটা আপনারা পার্মানেন্ট এখানে জ্বালিয়েও রাখতে পারেন এবং এটি টাইমার ফিক্সড করে রাখতে পারেন। যেই সময়ে ফ্যানটি আপনার বন্ধ হওয়ার কথা সেই সময়ের মধ্যে ফ্যানটি আপনার বন্ধ হয়ে যাবে এবং যেই সময় ফ্যানটি আপনার আবার মনে হবে যে এই সময় ফ্যানটা চললে ভালো হয়, সেই সময় ফ্যানটা অটোমেটিক্যালি ফ্যানটা চলতে শুরু করবে। তো এইভাবে ফ্যানটা আপনারা ইউজ করতে পারবেন ফ্যানটিকে। এই বিএলডিসি ফ্যান যখন আপনারা ইনস্টল করবেন তো একটা জিনিস মাথায় রাখবেন, এতে যে রেগুলেটর ইউজ করা হয় অন্যান্য ফ্যানের ক্ষেত্রে, সেক্ষেত্রে এই ফ্যানটিতে রেগুলেটর না ইউজ করলেই সবথেকে ভালো হয়। এই ফ্যানগুলি সাধারণ যেসব ফ্যানগুলো হয়ে থাকে তার থেকে প্রায় 47% বিদ্যুৎ কম বিদ্যুতে এরা চলতে পারে, কম এনার্জি এরা খরচা করে। যেহেতু সাধারণ ফ্যানগুলো 75 ওয়াট হয়ে থাকে আর এগুলি শুধুমাত্র 28 ওয়াটেই এরা ফুল স্পিডে ঘুরতে পারে, সেহেতু এই ফ্যানগুলিতে বিদ্যুৎ খরচা প্রায় অনেকটাই কম এবং বাড়িতে যে ভোল্টেজ সবসময় আমরা পেয়ে থাকি 220 ভোল্ট সবসময় যেটা পেয়ে থাকি, ওই ভোল্টেজের যদি কখনও কম বেশি হয়, কখনও যদি ভোল্টেজ কমে যায়, অন্যান্য ফ্যান ভোল্টেজ কমে যাওয়ার সাথে সাথে কী হয় যে আস্তে আস্তে ঘুরতে থাকে, সেই স্পিড আর আসে না ফ্যানের। তো এই বিএলডিসি ফ্যানের ক্ষেত্রে ভোল্টেজ কম থাকলেও এরা একই রকম স্পিডে ঘুরতে পারে। ভোল্টেজ যখন বেশি থাকবে তখন যেই স্পিডে ঘুরবে এবং ভোল্টেজ যখন কম থাকবে তখনও এরা সেম স্পিডেই ঘুরতে পারে। কিছু কিছু কোম্পানির বিএলডিসি ফ্যান থাকে যেগুলি 26 ওয়াটেরও হয়ে থাকে। আ তো বেশিরভাগ এই ফ্যানগুলি 28 ওয়াটের হয়ে থাকে এবং কিছু কিছু কোম্পানি এগুলি 26 ওয়াটের ফ্যান ক্যামেরাটা অন তৈরি করে ছিল থাকে। ক্যামেরাটা তো অন ছিল বিএলডিসি ফ্যান সম্বন্ধে যেমন যতটা দোকানে পারলাম আপনাদেরকে কিন্তু ধারণা অনই দিলাম। থাকে ক্যামেরাটা। দ্বিতীয় ভিডিওটা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে করতে অবশ্যই ভিডিওটা ক্যামেরাটা শেয়ার অন করবেন। করুন তারই কাজ। ভালো লাগলে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত।